নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের সেন্টেন্স কানেক্টেডস অর লিঙ্কিং ওয়ার্ডসের গুরুত্বপূর্ণ 5টি রুলস নিয়ে এর আগের ক্লাসে আমরা আলোচনা করছি। এটি আমাদের আজকে সেন্টেন্স কানেক্টেডস অর লিঙ্কিং ওয়ার্ডের পার্ট 2 ক্লাস। সো ডিয়ার অনারেবল ভিউয়ার্স এন্ড সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েলকাম টু আওয়ার টেলিওয়ার্ল্ড ইউটিউব চ্যানেল। বিস্তারিত বিষয়ে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের আজকের এই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তাহলে আমরা আজকে সেন্টেন্স কানেক্টেডস অর লিঙ্কিং ওয়ার্ডের পার্ট 2 ক্লাসের গুরুত্বপূর্ণ রুলসগুলো দেখে নিই। পার্ট 1 ক্লাসে আমরা রুল 1 থেকে রুল 5 পর্যন্ত আলোচনা করছি, তো 5টি রুলস আলোচনা করছি। এখন আমরা রুল 6টা দেখব। রুল 6 আমরা নট অনলি এবং বাট অলসোর ব্যবহারটা দেখব। তো নট অনলি ডট বাট অলসের বাংলাটা হচ্ছে শুধু নয় আরও। তো আমরা এটা কখন ব্যবহার করব? দুটি বিষয়, বস্তু, ঘটনা ইত্যাদির শুধু একটি নয় অপরটি হয় এমন বোঝাতে প্রথমটির আগে আমরা নট অনলি অর্থাৎ প্রথম বিষয়টি বা বস্তু বা ঘটনার আগে আমরা নট অনলি বসাবো এবং পরেরটি অর্থাৎ পরের যে বিষয়, বস্তু বা ঘটনা হবে তার আগে আমরা বাট অলসো বসাবো অর্থাৎ বাট অলসো বসে। আমরা এক্সাম্পলগুলো দেখে নিই। যেমন নট অনলি টিপু বাট অলসো তানিয়া ইজ নট গোয়িং টু আমেরিকা দিস ইয়ার। এখানে প্রথমটির আগে নট অনলি বসে তানিয়া টিপুর আগে এবং এরপরে তানিয়ার আগে বসে বাট অলসো। এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, সেটা হচ্ছে দ্য বয় ইজ নট অনলি লেজি বাট অলসো ডার্টি। এরপর আমরা আরেকটি এক্সাম্পল দেখতে পারি, যেমন সেটা হচ্ছে শামিম ওয়ার্কস নট অনলি ইরেগুলারলি বাট অলসো কেয়ারলেসলি। আমরা নট অনলি বাট অলসোর ব্যবহারটা দেখে নিলাম। এখন আমরা রুল 7-এ আইদার ডট ডট অর এর ব্যবহারটা দেখব। আইদার ডট ডট অর এর বাংলাটা হচ্ছে হয় অথবা। সাধারণত আমরা এটা কখন ব্যবহার করব? যেমন দুটির বা দুজনের মধ্যে হয়, একটি বা একজনের অথবা অন্যটি অন্যজনের, এরকম বোঝাতে কিন্তু আমরা আইদার ডট ডট অর এর বা এই লিঙ্কারটার ব্যবহার করে থাকি। তাহলে এক্সাম্পলগুলো দেখে নিই। যেমন আইদার আই অর মাই ফ্রেন্ড উইল রেজ দ্য ফ্ল্যাগ। অথবা আমরা আরেকটা এক্সাম্পল দেখে নিতে পারি, সেটা হচ্ছে আইদার হি অর হিজ ব্রাদার্স আর গিলটি। আমাদের বুঝতে সমস্যা হলে আমরা আরেকটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে হি ইজ আইদার ম্যাড অর ফুলিশ। তাহলে আমরা রুল 7টা দেখে নিলাম, আইদার ডট ডট অর এর ব্যবহারটা। এখন আমরা রুল 8-এ নিদার ডট ডট নর এর ব্যবহারটা দেখব। নিদার ডট ডট নর এর বাংলাটা হলো এটাও নয় ওটাও নয়। সাধারণত আমরা এই নিদার নরটা কখন ব্যবহার করব? দুটি বিষয়ের বা বস্তুর বা দুই ব্যক্তির কেউ নয় বা কোনোটি নয় এমন বোঝাতে কিন্তু আমরা এই লিঙ্কারটা ব্যবহার করে থাকি। যেমন নিদার রানা নর হিজ সিস্টার্স পাস্ট। এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, neither the teachers or nor the students are present. তাহলে আমরা এই রুল থেকে নিডার ডট ডট নর এর ব্যবহারটা দেখলাম। এখন আমরা রুল 9টা দেখব। রুল 9-এ আমরা বোথ ডট ডট অ্যান্ড এর ব্যবহারটা দেখব। কখন আমরা বোথ এবং ডট ডট অ্যান্ড ব্যবহার করি? প্রথমে আমাদেরকে জানতে হবে বোথ এবং অ্যান্ড এর অর্থটা কি। বোথ এবং ডট ডট অ্যান্ড এর অর্থ হচ্ছে এবং উভয়ই বা উভয়টি। সাধারণত আমরা দুটি বস্তু, বিষয় বা দুই ব্যক্তি বা পক্ষের উভয়কে বোঝাতে আমরা কিন্তু এই লিঙ্কারটা ব্যবহার করে থাকি। যেমন বোথ মাই ফ্রেন্ডস and cousin came on the occasions of my birthday. এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, সেটা হচ্ছে I took both accounting and marketing as my major courses. তাহলে আমরা রুল 9-এ বোথ এবং অ্যান্ড এর ব্যবহারটা দেখলাম। এখন আমরা রুল 10-এ রিলেটিভ যে প্রোনাউনগুলো আছে সেই রিলেটিভ প্রোনাউন্স গুলোর ব্যবহারগুলো দেখে নেব। সাধারণত আমাদের প্রথমে জানতে হবে রিলেটিভ প্রোনাউন্স কোনগুলো। যেমন রিলেটিভ প্রোনাউন্সগুলো হলো হু, উইচ, দ্যাট, হোয়াট, হুম, হুজ। এই প্রোনাউনগুলো হলো সাবঅর্ডিনেটিং রিলেটিভ প্রোনাউন এবং সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে দুটি পৃথক বাক্যকে একটি বাক্যে পরিণত করে। অর্থাৎ এই যে রিলেটিভ প্রোনাউনগুলো আছে, এই রিলেটিভ প্রোনাউনগুলো আমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে আমাদের কি করে দুটি পৃথক যে বাক্য, আলাদা আলাদা যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলোকে একটি বাক্যে পরিণত করে। যেমন আমরা এক্সাম্পল দেখলে বুঝে নেব। যেমন আমরা দেখতে পাচ্ছি দ্য ম্যান হু কেম হিয়ার ইস্টারডে ইজ মাই ব্রাদার। এখানে দুটো সেন্টেন্স ছিল, কিন্তু হু রিলেটিভ প্রোনাউনটা দিয়ে দুটো পৃথক সেন্টেন্সকে কিন্তু এক করে ফেলছে। এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, যেমন দিস ইজ দ্য বুক উইচ ইজ নাও আউট অফ প্রিন্ট। তাহলে আমরা রুল 10-এ রিলেটিভ প্রোনাউন্স গুলোর ব্যবহার করলাম, যেগুলো দুটি সাবঅর্ডিনেটিং যে রিলেটিভ প্রোনাউনগুলো সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে
এখন আমরা রুল 11 এর মধ্যে এট দ্য সেম টাইম আফটার দ্যাট সাবসিকুয়েন্টলি দেন এই লিঙ্কার্সগুলোর ব্যবহারগুলো দেখব। এট দ্য সেম টাইম আফটার দ্যাট সাবসিকুয়েন্টলি দেন এই শব্দগুলোর বা এই লিঙ্কার্সগুলোর বাংলা হচ্ছে একই সময়ে বা যুগপদভাবে। সাধারণত একই সময় সংগঠিত দুটি বিষয়ের মধ্যে এই লিঙ্কার্সগুলো ব্যবহৃত হয়। যেমন আমরা এক্সাম্পল হিসেবে দেখতে পারি, যেমন রহিম ওয়াজ রিডিং আ বুক, রহিম যখন বইটা পড়তেছিল, অ্যাট দ্য সেম টাইম একই সময়ের মধ্যে করিম ওয়াজ রাইটিং আ লেটার টু হিজ মাদার, করিম একটা চিঠি, তার মাকে একটা চিঠি লিখতেছিল। তাহলে এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখে নিতে পারি, যেমন আই স দ্য বয় দে ওয়ার দেন প্লেয়িং ফুটবল ইন দ্য স্কুল ফিল্ড। এখন আমরা রুল 12টা দেখব। রুল 12 আমরা অ্যাট দ্য এন্ড, অ্যাট লাস্ট, অ্যাট লেন, ফাইনালি, লাস্টলি, অ্যাট দ্য 11th আওয়ার, ইভেনচুয়ালি, লাস্ট অফ অল এই লিঙ্কার্সগুলোর ব্যবহারগুলো দেখব। সাধারণত অ্যাট দ্য এন্ড, অ্যাট লাস্ট, অ্যাট লেন, ফাইনালি, লাস্ট, অ্যাট দ্য 11th আওয়ার, ইভেনচুয়ালি, লাস্ট অফ অল এই শব্দগুলোর বাংলাটা হচ্ছে অবশেষে বা সবশেষে। সাধারণত আমরা ধারাবাহিক কোনো ঘটনার মধ্যে সর্বশেষ ঘটনা বা বিষয়টির আগে এই লিঙ্কারগুলো উপরে যে লিঙ্কার্সগুলো আলোচনা বলেছি সেই লিঙ্কার্সগুলো থেকে যে কোনো একটা লিঙ্কার্স আমরা ব্যবহার করে থাকি। যেমন দ্য ওল্ড সেলার ফ্রেড ফর 7 days, অ্যাট লাস্ট গড টুক পিটি অন দ্য সেলার্স। এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, আই ওয়ার্ক হার্ড, আই মেড অল নিডফুল correction in the book, I draw the attention of all the teachers of English countrywide, at the end, at last, at length, finally, lastly, last of all, in the end, I could achieve a dramatic success. এখানে আমরা একবার সর্বশেষ ঘটনা যেটি ঘটবে বা হবে সেই ঘটনাটির আগে কিন্তু আমরা যে উপরে লিঙ্কার্সগুলো বললাম সেই লিঙ্কার্সগুলো থেকে যে কোনো একটা লিঙ্কার আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা রুল 13টা দেখব। রুল 13 এর মধ্যে আমরা টু অলসো অ্যাজ ওয়েল এর ব্যবহারটা দেখব। টু অলসো অ্যাজ ওয়েল এর বাংলা হচ্ছে আরও, অর্থাৎ আরও কোনো কিছু ঘটতে পারে, অধিক ঘটনা বা বস্তুকে উল্লেখ করার পরে এই লিঙ্কারগুলো আমরা ব্যবহার করে থাকি। তবে অলসোকে সেন্টেন্সের শুরুতে, মাঝে, এমনকি শেষেও কিন্তু ব্যবহার করা যায়। আমরা অলসোকে যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারি। যেমন হি নিডস আ পেন, হি অলসো নিডস আ বুক। যেমন করিম ইজ আ গুড স্টুডেন্ট, রহিম ইজ অলসো আ গুড স্টুডেন্ট। এখন আমরা রুল 14 এর মধ্যে at the present time, presently, nowadays অর্থাৎ এই যে লিঙ্কারগুলো আছে সেই লিঙ্কারগুলো ব্যবহার দেখব। এই লিঙ্কারগুলোর at present বা at the present time, at the present time, presently, nowadays এর বাংলা হচ্ছে বর্তমানে বা আজকাল। সাধারণত বর্তমান সময়ে ঘটেছে এমন বোঝাতে লিঙ্কার্সগুলো আমরা ব্যবহার করে থাকি। যেমন at present the condition of the farmers is not good at all, অথবা আমরা ব্যবহার করি at present women contribution to the society remains। এখন আমরা রুল 15-এ ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এই লিঙ্কার্সগুলো ব্যবহারগুলো দেখব। সাধারণত আমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এই শব্দগুলো প্রথমত, দ্বিতীয়ত বা তৃতীয়ত বোঝাতে কিন্তু আমরা এই লিঙ্কার্সগুলো ব্যবহার করতে, কোনো বক্তব্যকে যখন আমরা ধারাবাহিকভাবে লিখতে যাব, অর্থাৎ কোনো বক্তব্যকে ধারাবাহিকভাবে লিখতে গেলে এই লিঙ্কার্সগুলো ব্যবহার হয়েই থাকে। আমরা এক্সাম্পল দেখলে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাব। যেমন দেয়ার আর মেনি ওয়েজ টু সলভ দ্য ফুড প্রবলেম ইন বাংলাদেশ। ফার্স্টলি, উই মাস্ট সাস্টেইন the present production of food. Secondly, we must control the rapid population growth. Thirdly, steps should be taken against fragmentation of land. Fourthly, modern and scientific method of cultivation should be introduced. এখন আমরা রুল 16 দেখব। রুল 16-এ আমরা but, on the other hand, on the contrary, instead of that, whereas, in contrast এই লিঙ্কার্সগুলোর ব্যবহার দেখব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ডস। এদের বাংলাটা হচ্ছে কিন্তু বা অন্যদিকে। সাধারণত পূর্বে লিখিত কোনো বক্তব্যের বিপরীতে কোনো বক্তব্য লিখতে গেলে আমরা কিন্তু এই লিঙ্কারগুলো ব্যবহার করে থাকি। অর্থাৎ একটা পূর্বে যে বক্তব্য দিয়েছি সেই বক্তব্যের একেবারে বিপরীত যে কোনো বক্তব্য যখন আমরা লিখবো তখন কিন্তু আমরা এই লিঙ্কার্সগুলো ব্যবহার করব। যেমন আই এক্সপেক্টেড ইউ দ্যাট ডে বাট ইউ ডিড নট কাম, অথবা হি ইজ পুয়ার ওয়ারাস হিজ ওন ব্রাদার ইজ রিচ বিজনেসম্যান, আই ডোন্ট লাইক হিম বাট হি লাইকস মি ভেরি মাচ। এখন আমরা রুল 18-এ আদারওয়াইজ অর লিস্টের বা 17-এ রুল 17-এ আমরা আদারওয়াইজ অর লিস্টের ব্যবহারটা দেখব। আদারওয়াইজ বা লিস্টের বাংলাটা হচ্ছে অন্যথায় বা পাছে। অর্থাৎ একটি ঘটনা না ঘটলে বা একটি কাজ না হলে অপরটি বা অপর ঘটনাটি ঘটে বা ঘটতে পারে এমন বোঝাতে কিন্তু আমরা এই দুটি ঘটনা বা কাজের মধ্যে লিঙ্কার্স
যেমন রিড অ্যাটেন্টিভলি লিস্ট ইউ শুড ফেল ইন দ্য এক্সামিনেশন, অথবা দেখতে পারো একটা এক্সাম্পল, দে ওয়ার্কড ফার্স্ট লিস্ট দে শুড মিস দ্য ট্রেন। এখন আমরা রুল 18 ফর ইনস্ট্যান্স ফর এক্সাম্পল সাচ এস লাইক নেমলি দ্যাট ইজ টু সে, এই লিঙ্কার্সগুলো ব্যবহারগুলো দেখবো। সাধারণত ফর ইনস্ট্যান্স ফর এক্সাম্পল সাচ এস লাইক নেমলি দ্যাট ইজ টু সে এর বাংলাটা হচ্ছে যেমন বা অর্থাৎ। আমরা সাধারণত উদাহরণ হিসেবে কিছু তথ্য যোগ করতে কিন্তু এই ধরনের লিঙ্কারগুলো ব্যবহার করে থাকি। যেমন পিপল অফ ডেভেলপিং কান্ট্রি ডু নট এনজয় দ্য বেসিক রাইটস such as freedom of movement, freedom of speech, etc. এরপর আমরা রুল 19 first of all, initially, primarily, in the beginning, at the start, in the first place, এই লিঙ্কার্সগুলো ব্যবহারগুলো দেখবো। এই লিঙ্কার্সগুলোর অর্থ হচ্ছে সর্বপ্রথম বা শুরুতে। সাধারণত আমাদের ধারাবাহিক বা পর্যায়ক্রমিক বক্তব্যকে লিখতে গেলে আমরা এই লিঙ্কারগুলো ব্যবহার করে থাকি। যেমন আমি এখানে কিছু ধারাবাহিক কিছু কথা বলতেছি। সাম স্টেপস শুড বি টেকেন টু কন্ট্রোল পপুলেশন ইন দ্য বিগিনিং, সাম স্টেপস শুড বি টেকেন টু কন্ট্রোল ট্রাফিক ইন ঢাকা সিটি। First of all, in the first place, any violation of traffic signal must be taken seriously. Initially or at the start, primarily in the beginning, it might be difficult. এখন আমরা রুল 20-তে always, usually, generally, as usual, most often, very often, frequently, sometimes, at times, এই লিঙ্কার্সগুলোর বা সেন্টেন্স কানেক্টার্সগুলো ব্যবহারগুলো দেখবো। সাধারণত এদের বাংলাটা হচ্ছে সর্বদা, সাধারণত, প্রায়, মাঝে মধ্যে। অর্থাৎ যে ঘটনা সর্বদা বা প্রায় বা মাঝে মধ্যে ঘটে, যে বৈশিষ্ট্য কোনো ব্যক্তি বা বিষয়ের জন্য প্রায় সত্য, সে ঘটনা বা বৈশিষ্ট্য সম্পূর্ণ বাক্যে এই ধরনের আমরা লিঙ্কার্সগুলো ব্যবহার করে থাকি। যেমন আই ডু নট লাইক হিম বাট হি কামস হিয়ার ফ্রিকুয়েন্টলি, নাথিং ক্যান কিউর হিম, হি টেক্স ড্রাগস ফ্রিকুয়েন্টলি। আমরা আরেকটা এক্সাম্পল দিতে পারি, যেমন হি ইউজুয়ালি, অলওয়েজ, জেনারেলি, অ্যাজ ইউজুয়াল, মোস্ট অপন, ভেরি অপন, সামটাইমস, অ্যাট টাইমস গেটস আপ ফ্রম বেড আর্লি ইন দ্য মর্নিং। এখন ডিয়ার অনারেবল ভিউয়ার্স এন্ড সাবস্ক্রাইবার, আজকে আমাদের ক্লাস যে পার্ট 2 ছিল সেন্টেন্স কানেক্টর লিঙ্কিং ওয়ার্ডের, আমরা পার্ট 2তে অলমোস্ট 15টা রুলস কিন্তু আলোচনা করছি। সো আমাদের পার্ট 3তে আমরা আরও গুরুত্বপূর্ণ রুলসগুলো নিয়ে আসবো। সো আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আজকের এই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।